अन्तरीक्षः दरः कोशभूमिर्भूतिनो न जिर्जति दिसहस्रः सत्यदूरसत्यलं विलंश एष अशालुषांस्तस्मिन् विश्वमिदं श्रितम्। আজ আমার প্রণতি গ্রহণ কর পৃথিবী, শেষ নমস্কারে অবনত দিনাবসানের বেদী তলে। মহাবীর যুবতী তুমি বীরভোগ্যা, বিপরীত তুমি ললিত কঠোরে। মিশ্রিত তোমার প্রকৃতি পুরুষে নারীতে, মানুষের জীবন দোলায়িত করো তুমি দুঃসহ দ্বন্দ্বে। ডান হাতে পূর্ণ করো সুধা, বাম হাতে চূর্ণ করো পাত্র। তোমার লীলাক্ষেত্র মুখরিত করো অট্টবিদ্রুপে। দুঃসাধ্য করো বীরের জীবনকে, মহৎ জীবনে যার অধিকার। শ্রেয়কে করো দুর্মূল্য, কৃপা করো না কৃপা পাত্রকে। তোমার গাছে গাছে প্রচ্ছন্ন রেখেছ প্রতি মুহূর্তের সংগ্রাম, ফলে শস্যে তার জয়মাল্য হয় সার্থক। জলে স্থলে তোমার ক্ষমাহীন রণরঙ্গভূমি, সেখানে মৃত্যুর মুখে ঘোষিত হয় বিজয়ী প্রাণের জয়বার্তা। তোমার নির্দয়তার ভিত্তিতে উঠেছে সভ্যতার জয়তোরণ, ত্রুটি ঘটলে তার পূর্ণ মূল্য শোধ হয় বিনাশে। তোমার ইতিহাসের আদি পর্বে দানবের প্রতাপ ছিল দুর্জয়। সে পৌরুষ, সে বর্বর, সে মূঢ়। তার অঙ্গুলি ছিল স্থূল কলা কৌশল বর্জিত। গদা হাতে মুশাল হাতে লণ্ডভণ্ড করেছে সে সমুদ্র পর্বত। অগ্নিতে বাষ্পেতে দুঃস্বপ্ন ঘুলিয়ে তুলেছে আকাশে। জড় রাজত্বে সে ছিল একাধিপতি, প্রাণের উপরে ছিল তার অন্ধ ঈর্ষা। দেবতা এলেন পরযুগে, মন্ত্র পড়লেন দানব দমনের। জড়ের উদ্ধত্ত হল অভিভূত, জীবধাত্রী বসলেন শ্যামল আস্তরণ পেতে। উষা দাঁড়ালেন পূর্বাচলের শিখর চূড়ায়, পশ্চিম সাগর তীরে সন্ধ্যা নামলেন মাথায় নিয়ে শান্তি ঘট। নম্র হল শিকলে মাথা দানব, তবু সেই আদিম বর্বর আঁকড়ে রইল তোমার ইতিহাস। ব্যবস্থার মধ্যে সে হঠাৎ আনে বিশৃঙ্খলতা। তোমার স্বভাবের কালো গর্ত থেকে হঠাৎ বেরিয়ে আসে এঁকে বেঁকে। তোমার নারীতে লেগে আছে তার পাগলামি। দেবতার মন্ত্র উঠছে আকাশে বাতাসে, অরণ্যে দিনে রাত্রে, উদাত্ত অনুদাত্ত মন্দ্রস্বরে। তবু তোমার বক্ষের পাতাল থেকে আধপোষা নাগ দানব ক্ষণে ক্ষণে উঠছে ফোঁটা তুলে। তার তাড়নায় তোমার আপন জীবকে করছো আঘাত, ছাড়খাড় করছো আপন সৃষ্টিকে। শুভে অশুভে স্থাপিত তোমার পাদপীঠে, তোমার প্রচণ্ড সুন্দর মহিমার উদ্দেশ্যে আজ রেখে যাব আমার ক্ষতচিহ্ন লাঞ্ছিত জীবনের প্রণতি। বিরাট প্রাণের বিরাট মৃত্যুর গুপ্ত সঞ্চার তোমার যে মাটির তলায়, তাকে আজ স্পর্শ করি, উপলব্ধি করি সর্বদেহে মনে। অগণিত যুগ যুগান্তরের অসংখ্য মানুষের লুপ্ত দেহ পুঞ্জিত তার ধুলায় আমিও রেখে যাব কয় মুষ্টি ধুলি, আমার সমস্ত সুখ দুঃখের শেষ পরিণাম। রেখে যাব এই নামগ্রাসী, আকারগ্রাসী, সকল পরিচয়গ্রাসী নিঃশব্দ ধূলি রাশির মধ্যে। অজল অবরোধে আবদ্ধ পৃথিবী, মেঘলোকে উধাও পৃথিবী, গিরি শৃঙ্গমালার মহৎ মৌনে ধ্যান নিমগ্ন পৃথিবী, নীলাম্বুরাশির অতন্দ্র তরঙ্গে কলমন্দ্র মুখরা পৃথিবী। অন্নপূর্ণা তুমি সুন্দরী, অন্নরিক্তা তুমি ভীষণা। একদিকে আপক্ষ ধান্য ভার নম্র তোমার শস্যক্ষেত্র, সেখানে প্রসন্ন প্রভাত সূর্য প্রতিদিন মুছে নেয় শিশির বিন্দু কিরণ উত্তরীয় বলিয়ে দিয়ে। অস্তগামী সূর্য শ্যাম শস্য হিল্লোলে রেখে যায় অকথিত এই বাণী, আমি আনন্দিত। অন্যদিকে তোমার জলহীন ফলহীন আতঙ্ক পাণ্ডুর মরুক্ষেত্রে পরিকীর্ণ পশু কঙ্কালের মধ্যে মরীচিকার প্রেত নৃত্য।
বৈশাখে দেখেছি বিদ্যুৎ দিগন্তকে ছিনিয়ে নিতে এলো কালো সেন পাখির মতো তোমার ঝড়। সমস্ত আকাশটা ডেকে উঠল যেন কিশোর ভোলা সিংহ। তার লেজের ঝাপটে ডালপালা আলু থালু করে হতাশ বনস্পতি ধুলায় পড়ল উবুর হয়ে। হাওয়ার মুখে ছুটল ভাঙা কুড়ের চাল, শিকল ছেঁড়া কয়েদি ডাকাতের মতো। আবার ফাল্গুনে দেখেছি তোমার আতপ্ত দক্ষিণী হাওয়া, ছড়িয়ে দিয়েছে বিরহ মিলনের স্বগত প্রলাপ আম্র মুকুলের গন্ধে। চাঁদের পেয়ালা ছাপিয়ে দিয়ে উপচিয়ে পড়েছে স্বর্গীয় মদের ফেনা। বনের মর্মরধ্বনি বাতাসের স্পর্ধায় ধৈর্য হারিয়েছে অকস্মাৎ কল্লোল উচ্ছ্বাসে। স্নিগ্ধ তুমি, হিংস্র তুমি, পুরাতনী তুমি, নিত্য নবীনা। অনাদি সৃষ্টির যোগ্য হতাগ্নি থেকে বেরিয়ে এসেছিলে সংখ্যা গণনার অতীত প্রত্যুষে। তোমার চক্রতীর্থের পথে পথে ছড়িয়ে এসেছ শত শত ভাঙা ইতিহাসের অর্থলুপ্ত অবশেষ। বিনা বেদনায় বিছিয়ে এসেছ তোমার বর্জিত সৃষ্টি অগণ্য বিস্তৃতির স্তরে স্তরে। জীবপালিনী, আমাদের পুষেছ তোমার খণ্ডকালের ছোট ছোট পিঞ্জরে। তারই মধ্যে সব খেলার সীমা, সব কীর্তির অবসান। আজ আমি কোনো মোহনই আসেনি তোমার সম্মুখে। এতদিন যে দিনরাত্রির মালা গেঁথেছি বসে বসে, তার জন্যে অমরতার দাবি করব না তোমার দ্বারে। তোমার অযুত নিযুত বৎসর সূর্য প্রদক্ষিণের পথে যে বিপুল নিমেষগুলি উন্মিলিত নিমিলিত হতে থাকে, তারই এক ক্ষুদ্র অংশে কোনো একটি আসনের সত্য মূল্য যদি দিয়ে থাকি, জীবনের কোনো একটি ফলবান খণ্ডকে যদি জয় করে থাকি পরম দুঃখে, তবে দিও তোমার মাটির ফোঁটার একটি তিলক আমার কপালে। সে চিহ্ন যাবে মিলিয়ে, যে রাত্রে সকল চিহ্ন পরবচিনের মধ্যে যায় মিশে। হে উদাসীন পৃথিবী, আমাকে সম্পূর্ণ ভুলবার আগে তোমার নির্মম পদপ্রান্তে আজ রেখে যাই আমার প্রণতি। सुहमे तमेवं वायु दिशा वसत वेदनपुत्ररोदं रुदम्। কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও? তারি রথ নিত্যই উধাও, জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন। চক্রে পিষ্ট আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন। ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়ায়ে ধরিল মোরে, ফেলি তার জাল। তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে, তোমা হতে বহু দূরে। মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়ায়। রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম। ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনিতে আমায়। হে বন্ধু, বিদায়। কোনোদিন কর্মহীন পূর্ণ অবকাশে, বসন্ত বাতাসে, অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস, ঝরা বকুলের কান্না বেঁধেবে আকাশ। সেইক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে। বিস্মৃতি প্রদোষে হয়তো দিবে সে জ্যোতি, হয়তো ধরিবে কভু নামহারা স্বপ্নের মূরতি।
তবু সে তো স্বপ্ন নয়, সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয়। সে আমার প্রেম, তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অর্ঘ তোমার উদ্দেশ্যে। পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায়। হে বন্ধু, বিদায়। তোমার হয়নি কোনো ক্ষতি, মর্তের মৃত্তিকা মোর, তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো, তাহারই আরতি হোক তব সন্ধ্যাবেলা। পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে। তৃষার্ত আবেগ বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুল নৈবেদ্যের থালে। তোমার মানস ভোজে সযত্নে সাজালে যে ভাবরসের পাত্র বাণীর তৃষায়, তার সাথে দিব না মেশাই জামর ধুলির ধন, জামর চক্ষের জলে ভিজে। আজও তুমি নিজে হয়তোবা করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে, স্বপ্নাবিষ্ট তোমার বচন। ভার তার না রহিবে, না রহিবে দায়। হে বন্ধু, বিদায়। মোর লাগি করিও না শোক, আমার রয়েছে কর্ম, আমার রয়েছে বিশ্বলোক। মোর পাত্র রিক্ত হয় নাই, শূন্যেরে করিব পূর্ণ, এই ব্রত বহিব সদাই। উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষা থাকে, সেই ধন্য করিবে আমাকে। শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি, যে পারে সাজাতে অর্ঘ্যথালা কৃষ্ণপক্ষ রাতে। যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায়, ভালো মন্দ মিলায় সকলি। এবার পূজায় তারি আপনারে দিতে চাই বলি। তোমারে যা দিয়েছিল তার পেয়েছ নিঃশেষ অধিকার, হেথা মোর তিলে তিলে দান। করুণ মুহূর্তগুলি কণ্ডুষ ভরিয়া করে পান, হৃদয় অঞ্জলি হতে মম। ওগো তুমি নিরুপম, হে ঐশ্বর্যবান, তোমারে যা দিয়েছিল সে তোমারই দান। গ্রহণ করেছ যত, ঋণী তত করেছ আমায়। হে বন্ধু, বিদায়। আমি যত দুঃখ পাই গো। দূরে অসত তলায় পুঁতির কণ্ঠিখানি গলায় বাউল দাঁড়িয়ে কেন আছো? সামনে আঙিনাতে তোমার একতারাটি হাতে তুমি সুর লাগিয়ে নাচো। পথে করতে খেলা আমার কখন হলো বেলা, আমায় শাস্তি দিল তাই। ইচ্ছে হতায় নাবে, কিন্তু ঘরে বন্ধ চাবি, আমার বেরুতে পথ নাই। বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তারা করে, তোমার নাই কোনো পাঠশালা। সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে, তোমার ঘরেতে নেই তালা। তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন ভাই বাঁচে, আমার মন যেন পায় ছুটি। ওগো তোমার নাচে যেন ঢেউয়ের দোলা আছে, ঝড়ে গাছের লুটোপুটি। অনেক দূরের দেশ আমার চোখে লাগায় রেশ, যখন তোমায় দেখি পথে। দেখতে যে পায় মন যেন নাম না জানা বন কোন পথহারা পর্বতে। হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি অমনি ছিলাম ছাড়া। সেদিন গেল ছেড়ে, আমার পথ নিল কে কেড়ে, আমার হারালো এক তারা। কে নিল গো টেনে আমায় পাঠশালাতে এনে, আমার এলো গুরুমশাই। মন সদাচার চলে যত ঘর ছাড়াদের দলে, তার ঘরে কেন বসায়?
কও তো আমায় ভাই, তোমার গুরু মশাই নাই? আমি যখনই দেখি ভেবে বুঝতে পারি খাঁটি তোমার বুকের এক তারাটি, তোমায় ওই তো পড়া দেবে। তোমার কানে কানে ওরে গুনগুনানি গানে তোমায় কোন কথা যে কয়, সব কি তুমি বোঝো? তারই মানে যেন খোঁজো কেবল ফিরে ভুবনময়। ওরই কাছে বুঝি আছে তোমার নাচের পুঁজি, তোমার খেপা পায়ের ছুটি। ওরই সুরের বলে তোমার গলার মালা তোলে, তোমার দোলে মাথার ঝুঁটি। মন যে আমার পালায় তোমার একতারা পাঠশালায়, আমায় ভুলিয়ে দিতে পারো? নেবে আমায় সাথে? এসব পণ্ডিতেরই হাতে আমায় কেন সবাই মারো? ভুলিয়ে দিয়ে পড়া আমায় শেখাও সুরে গড়া তোমার তালা ভাঙার পাঠ। আর কিছু না চাই, যেন আকাশখানা পাই আর পালিয়ে যাবার মাঠ। দূরে কেন আছো? দ্বারের আগল ধরে নাচো বাউল আমারই এইখানে। সমস্ত দিন ধরে যেন মাতন ওঠে ভোরে তোমার ভাঙন লাগা গানে। দুইটি কোলের ছেলে গেছে পরপর, বয়স না হতে হতে পুরা 2 বছর। এবার ছেলেটি তার জন্মিল যখন, স্বামীরেও হারালো মল্লিকা। বন্ধুজন বুঝাইল পূর্বজন্মে ছিল বহু পাপ, এ জন্মে তাই হেন দারুণ সন্তাপ। শোকানল দগ্ধ নারী একান্ত বিনয়ে, অজ্ঞাত জন্মের পাপ শিরে বহিলয়ে প্রায়শ্চিত্তে দিল মন। মন্দিরে মন্দিরে যেথা সেথা গ্রামে গ্রামে পূজা দিয়া ফিরে। ব্রতধ্যান উপবাসে আহ্নিকে তর্পণে কাটে দিন, ধূপে দীপে নৈবেদ্যে চন্দনে পূজাগৃহে। কেশে বাঁধি রাখিল মাদুলি, কুড়াইয়া শত ব্রাহ্মণের পদধূলি। শুনে রামায়ণ কথা, সন্ন্যাসী সাধুরে ঘরে আনি আশীর্বাদ করায় শিশুরে। বিশ্ব মাঝে আপনারে রাখি সর্প নিচে, সবার প্রসন্ন দৃষ্টি অভাগী মাগিছে আপন সন্তানে লাগি। সূর্যচন্দ্র হতে পশুপক্ষী পতঙ্গ অবধি কোনো মতে কেহ পাছে কোনো অপরাধ লয় মনে, পাছে কেহ করে ক্ষোভ, অজানা কারণে পাছে কারো লাগে ব্যথা। সকলের কাছে আকুল বেদনা ভরে দিন হয়ে আছে। যখন বছরদের বয়স শিশুর, যকৃতের ঘটিল বিকার। জরাতুর দেহখানি শীর্ণ হয়ে আসে। দেবালয়ে মানিল মানত মাতা, পদামৃত লয়ে করাইল পান। হরি সংকীর্তন গানে কাঁপিল প্রাঙ্গণ। ব্যাধি শান্তি নাহি মানে, কাঁদিয়া শুধালো নারী, ব্রাহ্মণ ঠাকুর এত দুঃখে তবু পাপ নাহি হলো দূর। দিনরাত্রি দেবতার মেনেছি দোহাই, দিয়েছি এত যে পূজা তবু রক্ষা নাই। তবু কি নেবেন তারা আমার বাছারে? এত ক্ষুধা দেবতার, এত ভারে ভারে নৈবেদ্য দিলাম খেতে বেঠিয়া গহনা, সর্বস্ব খাওয়ানো তবু ক্ষুধা মেটিল না। ব্রাহ্মণ কহিল, বাছা এ যে ঘোর কলি। অনেক করেছ বটে, তবু এও বলি, আজকাল তেমন কি ভক্তি আছে কারো? সত্য যুগে যা পারিত তাকে আজ পারো? দানবের কর্ণ কাছে ধর্ম যাবে এসে, পুত্রের চাহিল খেতে ব্রাহ্মণের বেশে। নিজ হস্তে সন্তানে কাটিল, তখনই সে শিশুরে ফিরিয়া পেল চক্ষের নিমেষে। শিবী রাজা সেনিরূপে ইন্দ্রের মুখেতে আপন বুকের মাংস কাটি দিল খেতে, পাইল অক্ষয় দেহ। নিষ্ঠা এরে বলে, তেমন কি একালেতে আছে ভূমণ্ডলে? মনে আছে ছেলেবেলা গল্প শুনিয়াছি মার কাছে। তাদের গ্রামের কাছাকাছি ছিল এক বন্ধা নারী। না পাইয়া পথ,
প্রথম গর্ভের ছেলে করিল মানত মা গঙ্গার কাছে। শেষে পুত্র জন্ম পরে অভাগী বিধবা হল। গেল সে সাগরে, কহিল সে নিষ্ঠা ভরে মা গঙ্গারে ডেকে, মা তোমারই কোলে আমি দিলাম ছেলেকে। এ মোর প্রথম পুত্র, শেষ পুত্র এই, এ জন্মের তরে আর পুত্র আশা নেই। যেমনি জলেতে ফেলা মাতা ভাগীরথী মকর বাহিনী রূপে হয়ে মূর্তিমতী শিশু লয়ে আপনার পদ্ম করতলে মার কোলে সমর্পিল। নিষ্ঠা এরে বলে। মল্লিকা ফিরিয়া এলো নত শির করে, আপনার ধিক্কারিল। এতদিন ধরে বৃথা ব্রত করিলাম, বৃথা দেবার জনা। নিষ্ঠাহীনা পাপিষ্ঠারে ফল মিলিল না। ঘরে ফিরে এসে দেখে শিশু অচেতন, জরা বেশে, অঙ্গ যেন অগ্নির মতন। ঔষধ গিলাতে যায় যত বারবার, পড়ে যায়, কণ্ঠ দিয়া নামিল না আর। দন্তে দন্তে গেল আঁটি, বৈদ্যশীর নারী ধীরে ধীরে চলি গেল রোগী গৃহ ছাড়ি। সন্ধ্যার আধারে শূন্য বিধবার ঘরে একটি মলিন দ্বীপ শয়ন শিয়রে একা শোকাতুরা নারী। শিশু একবার জ্যোতিহীন আঁখি মেলি যেন চারিধার খুঁজিল কাহারে। নারী কাঁদিল কাতর, ও মানিক, ওরে সোনা, এই যে মা তোর, এই যে মায়ের কোল, ভয় কি রে বাপ? বক্ষে তারে চাপি ধরি তার জড়তাপ চাহিল কাড়িয়া নিতে অঙ্গে আপনার প্রাণপণে। সহসা বাতাসে গৃহদ্বার খুলে গেল, ক্ষীণ দ্বীপ নিবিল তখনই। সহসা বাহির হতে কলকলধ্বনি পশিল গৃহের মাঝে। চমকিয়া নারী দাঁড়ায় উঠিল বেগে শয্যাতল ছাড়ি। কহিল, মায়ের ডাক ওই শোনা যায়। ও মোর দুঃখের ধন, পেয়েছি উপায়। তোর মার কোলে চেয়ে সুশীতল কোল আছে ওরে বাছা। জাগিয়াছে কলরোল অদূরে জাহ্নবী জলে, এসেছে জোয়ার পূর্ণিমায়। শিশুর তাপিত দেহ ভার বক্ষে লয়ে মাতা গেল শূন্য ঘাট পানে। কহিল, মা, মার ব্যথা যদি বাজে প্রাণে, তবে শিশুর তাপ দেগো মা জুড়ায়। একমাত্র ধন মোর দিনুত্তর পায়ে এক মনে। এত বলি সমর্পিল জলে, অচেতন শিশুটির লয়ে করতলে চক্ষু মুদি। বহুক্ষণ আঁখি মেলিল না, ধ্যানে নিরখিল বসি। মকর বাহনা জ্যোতির্ময়ী মাতৃমূর্তি ক্ষুদ্র শিশুটির কোলে করে এনেছেন। রাখি তার শিরে একটি পদ্মের দল। হাসি মুখে ছেলে অনিন্দিত কান্তি ধরি দেবী কোল ফেলে মার কোলে আসিবারে বাড়াইছে কর। কহে দেবী, রে দুঃখিনী, এই তুই ধর, তোর ধন তোরই দিন। রোমাঞ্চিত কায়ে নয়ন মেলিয়া কহে, কই মা, কোথায়? পরিপূর্ণ চন্দ্রালোকে বিহ্বল রজনী। গঙ্গা বহি চলে যায় করি কলধ্বনি। চিৎকারে উঠিল নারী, দিবিনে ফিরায়ে। মরমরিল বনভূমি দক্ষিণের পায়ে। পূর্ণ হয়েছে বিচ্ছেদ যবে ভাবিনু মনে। একা একা কোথা চলিতেছিলাম নিষ্কারণে।
শ্রাবণের মেঘ কালো হয়ে নামে বনের শিরে, খরবিদ্যুৎ রাতের বক্ষ দিতেছে চিরে। দূর হতে শুনি বারুণী নদীর তরল রব, মন শুধু বলে অসম্ভব, হে অসম্ভব। এমনি রাত্রে কতবার মোর বাহুতে মাথা, শুনেছিল সে যে কবির ছন্দে কাজরি গাথা। রিমি ঝিমি ঘন বর্ষণে বন রোমাঞ্চিত, দেহে আর মনে এক হয়ে গেছে যে বাঞ্ছিত। এলো সেই রাতি, বহি শ্রাবণের সে বৈভব, মন শুধু বলে অসম্ভব, এ অসম্ভব। দূরে চলে যাই নিবিড় রাতের অন্ধকারে, আকাশের সুর বাজিছে শিরায় বৃষ্টি ধারে। যুথিবন হতে বাতাসেতে আসে সুধার স্বাদ, বেণী বাঁধনের মালায় পেতেম যে সংবাদ। এই তো জেগেছে নবমালতীর সে সৌরভ, মন শুধু বলে অসম্ভব, হে অসম্ভব। ভাবনার ভুলে কোথা চলে যাই অন্য মনে, পথ সংকেত কত জানাইছে যে বাতায়নে। শুনিতে পেলেম সেতারে বাজিছে সুরের দান, অশ্রু জলের আভাসে জড়িত আমারই গান। কবিরে তেজিয়া রেখেছ কবিরে গৌরব, মন শুধু বলে অসম্ভব, হে অসম্ভব। গাড়িতে ওঠবার সময় একটুখানি মুখ ফিরিয়ে সে আমাকে তার শেষ চাউনিটি দিয়ে গেছে। এই মস্ত সংসারে ওইটুকুকে আমি রাখি কোনখানে? দণ্ড পল মুহূর্ত অহরহ পা ফেলবে না এমন একটু জায়গা আমি পাই কোথায়? মেঘের সকল সোনার রং যে সন্ধ্যায় মিলিয়ে যায়, এই চাউনি কি সেই সন্ধ্যায় মিলিয়ে যাবে? নাগকেশরের সকল সোনালি রেণু যে বৃষ্টিতে ধুয়ে যায়, এও কি সেই বৃষ্টিতেই ধুয়ে যাবে? সংসারের হাজার জিনিসের মাঝখানে ছড়িয়ে থাকলে এ থাকবে কেন হাজার কথার আবর্জনায়, হাজার বেদনার স্তূপে? তার ওই এক চকিতের দান সংসারের আর সমস্তকে ছাড়িয়ে আমারই হাতে এসে পৌঁছেছে। একে আমি রাখবো গানে গেঁথে, ছন্দে বেঁধে। আমি একে রাখবো সৌন্দর্যের অমরাবতীতে। পৃথিবীতে রাজার প্রতাপ, ধনীর ঐশ্বর্য হয়েছে মরবারই জন্যে, কিন্তু চোখের জলে কি সেই অমৃত নেই যাতে এক নিমেষের চাউনিকে চিরকাল বাঁচিয়ে রাখতে পারে? গানের সুর বললে, আচ্ছা আমাকে দাও, আমি রাজার প্রতাপকে স্পর্শ করিনি, ধনীর ঐশ্বর্যকেও না, কিন্তু ওই ছোট জিনিসগুলি আমার চিরদিনের ধন। ওইগুলি দিয়েই আমি অসীমের গলার হার গাঁথি। মৃত্যুর পাত্রে খ্রিস্ট যেদিন মৃত্যুহীন প্রাণ উৎসর্গ করলেন রবাহুত অনাহুতের জন্যে, তারপরে কেটে গেছে বহু শত বৎসর। আজ তিনি একবার নেমে এলেন নিত্য ধাম থেকে মর্ত ধামে। চেয়ে দেখলেন
সেকালেও মানুষ ক্ষতবিক্ষত হতো যে সমস্ত পাপের মারে, যে উদ্ধত শেল ও শল্য, যে চতুর ছোড়া ও ছুরি, যে ক্রূর কুটিল তলোয়ারের আঘাতে। বিদ্যুৎ বেগে আজ তাদের ফলায় শান দেওয়া হচ্ছে, হিসিস শব্দে স্ফুলিঙ্গ ছড়িয়ে বড় বড় মসি ধূমকেতন কারখানা ঘরে। কিন্তু দারুণতম যে মৃত্যুবান নূতন তৈরি হলো, ঝকঝক করে উঠল নরঘাতকের হাতে। পূজারী তাতে লাগিয়েছে তাঁরই নামের ছাপ, তীক্ষ্ণ নখে আঁচড় দিয়ে। খ্রিস্ট বুকে হাত চেপে ধরলেন, বুঝলেন শেষ হয়নি তাঁর নিরবচ্ছিন্ন মৃত্যুর মুহূর্ত। নূতন শুল তৈরি হচ্ছে বিজ্ঞানশালায়, বিঁধছে তাঁর গ্রন্থিতে গ্রন্থিতে। সেদিন তাকে মেরেছিল যারা, ধর্ম মন্দিরের ছায়ায় দাঁড়িয়ে তারাই আজ নূতন জন্ম নিল দলে দলে। তারাই আজ ধর্ম মন্দিরের বেদির সামনে থেকে পূজা মন্ত্রের সুরে ডাকছে ঘাতক সৈন্যকে, বলছে মারো মারো। মানবপুত্র যন্ত্রণায় বলে উঠলেন ঊর্ধ্বে চেয়ে, হে ঈশ্বর, হে মানুষের ঈশ্বর, কেন আমাকে ত্যাগ করলে? গৌরবর্ণ নধর দেহ, নাম শ্রীযুক্ত রাখাল। জন্ম তাহার হয়েছিল সেই যে বছর আকাল। গুরুমশাই বলেন তারে, বুদ্ধি যে নাই একেবারে, দ্বিতীয় ভাগ করতে সারা 6 মাস ধরে নাকাল। রেগে মেগে বলেন, বাঁদর, নাম দিনু তোর মাকাল। নামটা শুনে ভাবলে প্রথম বাকি যুগল ফুরু, তারপর সে বাড়ি এসে নৃত্য করলে শুরু। হঠাৎ ছেলের মাতন দেখি সবাই তাকে শুধায়, এ কি? সকলকে সে জানিয়ে দিল, নাম দিয়েছেন গুরু। নতুন নামের উৎসাহে তার বক্ষ দুরু দুরু। কোলের পরে বসিয়ে দাদা বলল কানে কানে, গুরুমশাই গাল দিয়েছেন, বুঝিস নে তার মানে? রাখাল বলে, কখনো না, মাঝে আমায় বলেন শোনা, সেটা তো গাল নয়, সে কথা পাড়ার সবাই জানে। আচ্ছা তোমায় দেখিয়ে দেব, চলো তো ওইখানে। টেনে নিয়ে গেল তাকে পুকুর পাড়ের কাছে। বেড়ার পরে লতায় যেথা মাকাল ফুলে আছে। বললে, দাদা সত্যি বলো, সোনার চেয়ে মন্দ হলো? তুমি শেষে বলতে কি চাও গাল ফলেছে গাছে? মাকাল আমি বলে রাখাল দুহাত তুলে নাচে। দোয়াত কলম নিয়ে ছোটে, খেলতে নাহি চায়। লেখাপড়ায় মন দেখে মা অবাক হয়ে যায়। খাবার বেলায় অবশেষে দেখে ছেলের কাণ্ড এসে, মেঝের পরে ঝুঁকে পড়ে খাতার পাতাটায় লাইন টেনে লিখছে শুধু মাকাল চন্দ্র রায়। ওহে অন্তরতম, মিটেছে কি তব সকল তিয়াস, আসি অন্তরে মম। দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায়। নিঠুর পীড়নে নিঙারি বক্ষ দলিত দ্রাক্ষা সম। কত যে বরণ, কত যে গন্ধ, কত যে রাগিনী, কত যে ছন্দ। গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসর শয়ন তব। গলায়ে গলায়ে বাসনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা।
তোমার ক্ষণিক খেলার লাগিয়া মূরতি নিত্য নব। আপনি বরিয়া লয়েছিলে মরি, না জানি কিসের আসে। লেগেছে কি ভালো হে জীবননাথ, আমার রজনী, আমার প্রভাত, আমার নর্ম, আমার কর্ম তোমার বিজনবাসে। বরষা শরতে, বসন্তে শীতে, ধ্বনিয়াছে হিয়া যত সঙ্গীতে, শুনেছ কি তাহা একেলা বসিয়া আপন সিংহাসনে? মানস কুসুম তুলি অঞ্চলে, গেথেছ কি মালা, পড়েছ কি গলে? আপনার মনে করেছ ভ্রমণ মম যৌবন বনে? কি দেখিছ বধূ মরম মাঝারে রাখিয়া নয়ন দুটি? করেছ কি ক্ষমা যতেক আমার স্খলন পতন ত্রুটি? পূজাহীন দিন, সেবাহীন রাত, কতবার বার ফিরে গেছে রাত। অর্ঘ্য কুসুম ঝরে পড়ে গেছে বিজন বিপিনে ফুটি। যে সুরে বাঁধিলে এ বিনার তার, নামিয়া নামিয়া গেছে বার বার। হে কবি, তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি? তোমার কাননে সেচি বাড়ি গিয়া, ঘুমায়ে পড়েছি ছায়ায় পড়িয়া। সন্ধ্যা বেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রু বাড়ি। এখন কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু আছিল মোর? যত শোভা, যত গান, যত প্রাণ জাগরণ ঘুমঘোর। শিথিল হয়েছে বাহুবন্ধন, মদিরা বিহীন মম চুম্বন। জীবন কুঞ্জে অভিসার নিশা আজি কি হয়েছে ভোর। ভেঙে দাও তবে আজিকার সভা, আনো নব রূপ, আনো নব শোভা। নূতন করিয়া লহ আর বার চির পুরাতন মোরে। নূতন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন ডোরে। সাহেব কহেন, চমৎকার, সে চমৎকার। মোসাহেব বলে, চমৎকার সে হতেই হবে যে, হুজুরের মতে অমৎকার। সাহেব কহেন, কি চমৎকার, বলতেই দাও, আহাহা। মোসাহেব বলে, হুজুরের কথা শুনেই বুঝেছি, বাহাহা বাহাহা বাহাহা। সাহেব কহেন, কথাটা কি জানো সেদিন? মোসাহেব বলে, জানি না আবার, ওই যে কি বলে যেদিন। সাহেব কহেন, সেদিন বিকেলে বৃষ্টিটা ছিল স্বল্প। মোসাহেব বলে, আহা, শুনেছ কি বা অপরূপ গল্প? সাহেব কহেন, আরে মলো, আগে বলতেই দাও গোড়াটা। মোসাহেব বলে, আহা, গোড়াটা, হুজুরের গোড়া। আই চুপ চুপ ছোড়াটা। সাহেব কহেন, কি বলছিলেম গোলমালে গেল গুলায়। মোসাহেব বলে, হুজুরের মাথা গুলাতেই হবে, দিব কি হস্ত বুলায়ে? সাহেব কহেন, শোনো না, সেদিন সূর্য উঠেছে সকালে। মোসাহেব বলে, সকালে সূর্য? আমরা কিন্তু দেখি না কাঁদিলে কোকালে। সাহেব কহেন, ভাবিলাম যাই, আসি খানিকটা বেড়ায়। মোসাহেব বলে, অমন সকাল যাবে কোথা বাবা, হুজুরের চোখ এড়ায়। সাহেব কহেন, হলো না বেড়ানো, ঘরেই রহিনু বসিয়া। মোসাহেব বলে, আগেই বলেছি হুজুর কি চাষা, বেড়াবেন হাল চষিয়া। সাহেব কহেন, বসিয়া বসিয়া পড়েছি কখন ঝিমায়। মোসাহেব বলে, এই চুপ সব, হুজুর ঝিমান, পাখা কর, ডাক নিমায়ে। সাহেব কহেন, ঝিমায়নি, কই, এই তো জেগেই রয়েছি।
মোসাহেব বলে, হুজুর জেগেই রয়েছেন, তা আগেই সবারে কয়েছি। সাহেব কহেন, জাগিয়া দেখিনু জুটি আছে যত হনুমান আর অপদেব। হুজুরের চোখ যাবে কোথা বাবা? প্রণমিয়া কয়, মোসাহেব। আমার পায়ের শব্দ শুনছ ভানু? অতৃপ্তিময় আমার কণ্ঠস্বর এসে আজকে খোলা চুলের মেঘে আবার ডাকছি এত দিনের পর। ভোরের রং আবছা এ সময়, আমার সাজে ঘুম জড়িয়ে আসে। চাবির গোছে আঁচল মাটি ছোঁয়, আলতা পেশে বসি তোমার পাশে। মনে পড়ছে ভানু, সত্যি বলো, সেদিনও সেই প্রভাত শুরুর আগে আমার দিকে ছেলে মানুষ চোখে, আমি তখন হেসে কপট রাগে। তুমি বোঝো না নতুন বউঠান, তোমায় ছাড়া আমি কেমন একা। তোমার কথায় দৃষ্টিপাত ভ্রম, কুঞ্জ বনে সরব কুহুকেকা। এসব কথাই সবাই বলে বেশি, সবাইকে তো তুমিই জানিয়েছ। তোমার প্রাণের নর্ম সহচরী, তোমরা যাকে অকালে হারিয়েছ। অকালে? ভানু, সত্যি বলো আজ, সেদিনও যদি আমি না সরতাম, সবাই যেন এটাই চাইছিল। তুমিও বোধহয় সুপ্ত মনস্কাম। যেদিন থেকে নিভৃত দেখা হলেও পালিয়ে গেছো নামিয়ে ওই মুখ। তারপর সেই কয়েকটা দিন বেঁচে দেখতে পেলাম এক রাজত্ব সুখ। সুখ, তোমাদের পুরুষতন্ত্র সুখ। কথাটায় খুব ধাক্কা খেলে বুকে। আসলে আমার বক্ষ জ্বলে যায় তোমাদের ওই ছদ্মবেশী সুখে। একদিন এক আকুল কিশোর ভানু আমার হাতে ঘুমিয়ে পড়েছিল। আমি ভেবেছি, আহা, এ কত একা, শিশুর মতো চোখে তাকিয়েছিল। সেদিন আমার সবচেয়ে বড় ভুল, যে ভুল আমায় হ্যাচকা টানে আজ। আজও তোমার হেমাঙ্গিনী একা এসেছে ছেড়ে সকল লোকলাজ। আমার চোখে তাকাও ভানু সিংহ, প্রেমের সুধা স্নেহ খুঁজো না আর। আগুন, শুধু ক্রোধের আগুন চোখে, দু চোখময় মত্ত হাহাকার। এ চোখে তুমি তখন পেয়েছিলে কবিতা লেখার প্রথম স্বীকৃতি। কদিন পরেই সে চোখে তুমি দেখো হতাশাময় নিঃস্ব বিকৃতি। আবার বয়স 20 পেরিয়ে গেলে অন্য হাওয়া লাগে তোমার গায়ে। আমাকে সবাই অপমানিত করে, তুমি হয়ে যাও রিক্ত নিরুপায়। তুমি আসলে খেলার সাথী চাও, তোমার বয়স 16 থমকে থাকে। আজও তোমার পঞ্চদশী বালা উস্কে দিচ্ছে নবীন দুরাশাকে। কিন্তু শোনো আমার ভানু সিংহ, নিবিড় তুমি, নিশ্চিত আমারই। কারণ তুমি জানো না এই আমি তোমার লেখা বদলে দিতে পারি। আমার সঙ্গে আমার বাবার সম্পর্ক খারাপ আপনার জন্য। কলেজের সেকেন্ড ইয়ারে উঠেই আমি বুঝতে পারি জীবনটা মাধ্যমিক পরীক্ষা নয়। ঈশান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত একটা বিরাট আয়না, তাতে খাদ্য এবং খাদকের মুখ। কিন্তু দুজনের একজনও জানে না কে খাবে এবং কে খেতে দেবে। কলেজে ঢুকতেই একটি চমৎকার ছেলে এসে দাঁড়িয়েছিল আমার চৌকাঠে। দুটো স্বপ্নের চোখ, এলোমেলো চুল,
হাতে পেঙ্গুইন পেপার ব্যাগ, চোখে সারাক্ষণ বার্গম্যান, কুরুসোয়া, আইজেনস্টাইন। কিন্তু একটি ফিল্ম ফেস্টিভ্যাল থেকে আরেকটি ফিল্ম ফেস্টিভ্যালে পৌঁছতেই বুঝতে পারলাম আমি একটি আধ খাওয়া আপেল, এবং চমৎকার সেই ছেলেটি আমার 1 বছরের প্রেমিক আরেকটি আধ খাওয়া আপেলের সঙ্গে বকখালিতে ধরা পড়ল। থানা, পুলিশ, লোকাল কমিটি সব যথাযোগ্য মর্যাদায় পার হয়ে একটি বৃষ্টির দুপুরে আমাকে বলল, হাই বেবি, চলো এবার আমরা 3 জনে মিলে চাঁদিপুর যাব। চর কষাতে পারিনি সেদিন, ঘর বন্ধ করে কেঁদেছিলাম। চোখের জলে আপনার গীতবিতানের 37 নম্বর পৃষ্ঠা ভিজে গেল। ভিজে গিয়েছিল সেই গানটা, তুমি যে চেয়ে আছো আকাশ ভরে। এরপর আমার জিন্সের জ্যাকেট, টাইটান ঘড়ি, আমার ইকোনমিক্স অনার্স সমস্ত কিছুকেই আকাশ মনে হয়েছিল। আপনাকে আর আপনার আকাশকে এত ভালো লাগেনি এর আগে। রাত জেগে এরপর গীতবিতান পড়েছি। এত আকাশ আপনার গানে, কি করেছেন এত আকাশ নিয়ে? তবে কি সত্যি আমার মুক্তি এই আকাশে? ঠিক এই সময়ই বাবার সঙ্গে আমার সম্পর্ক খারাপ হয়ে গেল। বাবা বললেন, মূর্খ, তুই মেয়ে না হয়ে ছেলে হলে আমার ভয় ছিল না। এত গীতবিতান পড়ার কি আছে, স্টুপিড? সেদিনই বাড়ি ছেড়ে চলে যাব ভেবেছিলাম, পারিনি। সেদিনই ঘুমের বড়ি খাবো ভেবেছিলাম, পারিনি। তার বদলে বাবার মুখের ওপর দাঁড়িয়ে বললাম, তুমি আমার বাবা নও, তুমি আমার বাবা নও। অন্য একজন কোথাও আছেন, তিনি আমার বাবা। ওপরতলায় রাজনীতি করা বাবার অহং সাংঘাতিক। ঠাস করে আমাকে একটা চড় মেরে বললেন, তোমার যা যা লাগবে, টাকা পয়সা সব পাবে। আজ থেকে তুমি আর আমাকে পাবে না, মনে রেখো। সামনে ফাইনাল, কি হবে জানি না, কিন্তু ভালো আমাকে করতেই হবে, নিজের পায়ে দাঁড়াতেই হবে। চোখের জল লেগে ভিজে গেছে পৃষ্ঠাগুলো। 37, 58, 212, 355 পৃষ্ঠাগুলো যেন আমার ভেজা চোখের মতো। আমি হাত দিয়ে ভেজা পাতায়, আর কে যেন হাত রাখে আমার পিঠে। কবে কবে সেই হাত আমাকে বুকে জড়িয়ে ধরবে? হ্যাঁ, আপনি সেই গীতবিতানের লেখক। আমার মতো অজস্র মেয়েকে আপনি আকাশ দিয়েছেন, হেমন্ত দিয়েছেন, শ্রাবণ দিয়েছেন। কিন্তু আপনি যেমন দিয়েছেন, নিয়েছেনও তেমনি। তবে নিন, আরো নিন, আরো আরো। আপনি যত নেবেন আমি তত ভালো থাকব। আমাকে নিংড়ে নিন। আমাকে আমার বাবা বোঝেননি, আপনার আকাশ তাই আমার আকাশ। আপনি আমাকে কখনো ভুল বুঝবেন না তো? দেশ দেখাচ্ছ অন্ধকারে। এই যে নদী, ওই অরণ্য, ওইটে পাহাড় এবং ওইটে মরুভূমি। দেশ দেখাচ্ছ অন্ধকারের মধ্যে তুমি। বার করেছ নতুন খেলা। শহর, গঞ্জ, ক্ষেত, খামারে ঘুমিয়ে আছে দেশটা যখন রাত্রিবেলা। খুলেছ মানচিত্রখানি। এইখানে ধান, চায়ের বাগান, এবং দূরে ওইখানেতে কাপাস তুলো, কফি, তামাক। দম লাগানো কলের মতন হাজার কথা শুনিয়ে যাচ্ছ। গরুমশাই, অন্ধকারের মধ্যে তুমি দেশ দেখাচ্ছ। কিন্তু আমরা দেশ দেখি না অন্ধকারে। নৈশ বিদ্যালয়ের থেকে চুপি চুপি পালিয়ে আসি জলের ধারে। ঘাসের পরে চিত হয়ে শুই। আকাশে নক্ষত্র গুনি। ছলাৎ ছলাৎ
ঢেউয়ের টানা শব্দ শুনি। মাথার মধ্যে পাক খেয়ে যায় টুকরো টুকরো হাজার ছবি। উঠোন জুড়ে আলপনা, আর পথের পাশে হিজল গাছে সবুজ গোটা, পন্নী পুকুর, মাঘমণ্ডল, টিনের চালে হিমের ফোঁটা। একটু একটু বাতাস দিচ্ছে, বাতাস আনছে ফুলের গন্ধ। তার মানে তো আর কিছু নয়, ছেলেবেলার শিউলি গাছে এই আঁধারেও ফুলের দারুণ সমারোহ। গুরুমশাই, অন্ধকারে কে দেখবে মানচিত্রখানা? মাথার মধ্যে দৃশ্য নানা, স্মৃতির মধ্যে অজস্র ফুল। তার সুবাসেই দেশকে পাচ্ছি বুকের কাছে। বিরক্ত নদীর মতো ভুরু কুঁচকে বসে আছে আমাদের কাল। যাচ্ছি যাব, যাচ্ছি যাব, এই গড়িমসি করে চূড়ো ভাঙা চাকা ভাঙা রথ যেরকম ঘাড় গুঁজে ধুলোয় কাতর, সেরকমই শুয়ে বসে আছে। খেয়াঘাটে পারাপার ভুলে যাওয়া নৌকোর মতন সময় এখন। মনে হয় সময়ের পায়ে ফুটে গেছে দীর্ঘ পেরেক বা মনসার কাঁটা, ছিঁড়ে গেছে স্যান্ডেলের স্ট্র্যাপ কিংবা জুতোর গোড়ালি। মনে হয় তার সব কোট প্যান্ট ধোবার ভাটিতে। হয়তোবা কোনো এক লোকাল ট্রেনের হু হু ভিড়ে চুরি হয়ে গেছে পার্স। পার্সে ছিল অগ্রিম টিকিট। প্রতিশ্রুতি দিয়েছিলে নিয়ে যাবে পাহাড়ের সোনালি চূড়োয়। প্রতিশ্রুতি দিয়েছিলে আকাশের সিঁথি থেকে সিঁদুরের টিপ এনে দেবে। প্রতিশ্রুতি দিয়েছিলে নক্ষত্রের ক্যামেরায় ছবি তুলে উপহার দেবে অ্যালবাম। প্রতিশ্রুতি দিয়েছিলে কলকাতায় এনে দেবে শঙ্খের সাগর। প্রতিশ্রুতি যত্রতত্র ছড়াবার ছিটোবার কফ থুতু মলমূত্র নয়। প্রতিশ্রুতি লাল নীল পতাকার ব্যতিব্যস্ত ওড়াউড়ি নয়। প্রতিশ্রুতি প্রেস নোট, দৈববাণী, দেয়ালের লিপিচিত্র নয়। প্রতিশ্রুতি শীতের চাদর। প্রতিশ্রুতি ভাঙা চালে খড়। প্রতিশ্রুতি সাদা ভাত, ভাতে দুধ, দুধে ঘন স্বর। প্রতিশ্রুতি চেতনার স্তরে স্তরে সপ্ত সিন্ধু জলের মটমর। হে সময়, হে বিকলাঙ্গ বিভ্রান্ত সময়, কানা কুকুরের মতো এটো কাটা ঘাটাঘাটি ভুলে পৃথিবীর আয়নায় মুখ রেখে জামা জুতো পরে সূর্যের বল্লম হাতে একবার অশ্বারোহী হও, একবার অশ্বারোহী হও। বৃষ্টি বলল, শ্রাবণ, তোমাকে চাই। শ্রাবণ বলল, কিছুক্ষণ নীরবতা। মেঘে মেঘে কালো, দিগন্তে নীল শ্রাবণীর রোশনাই। শুরু হয়ে গেল বৃষ্টি এবং শ্রাবণীর রূপকথা। শ্রাবণ বলল, বৃষ্টি, তোমার এমন মিষ্টি নাম। বৃষ্টি বলল,
তোমার বুকের গভীর নেভরিতে সেখানেই তো ছিলাম। শ্রাবণ বলল, খরা পোড়া দিনে পুড়েছি আগুনে, তোমাকে খুঁজেছি খুব। বৃষ্টি বলল, কবে কথা ছিল, এতদিন কেন আসনি বলো তো? শ্রাবণ পাঠালো মেঘে ঢাকা খামে বৃষ্টির অক্ষর, লিখল বুকের পোড়ায় পাথরে ঝরঝর ঝরঝর। কলকাতা জুড়ে পথে পথে যত বৃষ্টিরা আসে যায়, চিঠি পড়ে আর চিঠি লেখে আর শ্রাবণের গান গায়। শ্রাবণ বৃষ্টি দেখা হলো যেই গড়িয়াহাটার মোড়ে, বৃষ্টি নামলো শ্রাবণের মেঘে সারা কলকাতা জুড়ে। বৃষ্টি পড়ছে, বাংলার নদী মাঠ ঘাট ভেসে যায়। শ্রাবণ বৃষ্টি, শ্রাবণ বৃষ্টি, শ্রাবণের গান গায়। বৃষ্টি পড়ছে পথে ও পাথরে, পদ্ম পাতায়, ঝিলে। বৃষ্টি পড়ছে কোচিংয়ের ক্লাসে, কলেজে কলেজে স্কুলে। বৃষ্টি পড়ছে শ্যাম বাজারে, বৃষ্টিরা টালিগঞ্জে। বৃষ্টি পড়ছে গিরিশ মঞ্চে, বৃষ্টিরা কলাকুঞ্জে। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, মেঘে আঁকা স্বরলিপি। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, শ্রাবণের লেখা চিঠি। একদিন কেউ এসে বলবে, তোমার বসবার ঘরে একটা চৌকি পাতবার জায়গা আছে, আমি ওইখানে আমার খাটিয়া এনে শোবো, আমার গাছতলা আর ভাল লাগে না। একদিন কেউ এসে বলবে, তোমার ভাতের থালা থেকে আমি 3 গ্রাস তুলে নেব, কারণ আমার কোনো থালাই নেই। আমার অনাহার একঘেয়েমির মতন ধিক ধিক করে চলছে, আর আমার ভাল লাগে না। গাড়ি বারান্দার তলা থেকে ধুলো মাখা 3টে বাচ্চা ছুটে এসে বলবে, ওগো, আমরা বাসি রুটি চাই না, 5 নয়া চাই না, আমাদের ছাই রঙের হাফ প্যান্ট আর সাদা শার্ট পরিয়ে চুল আঁচড়ে দাও, আমাদের গাল টিপে দিয়ে বলো সাবধানে, আমরাও স্কুলে যাব। একদিন কয়লা খনির অন্ধকার থেকে উঠে আসবে একজন কালো রঙের মানুষ। সে অবাক হয়ে বলবে, এ কি, আমার জন্য শোকসভা নেই কেন? ডিনামাইট নিয়ে আমি গিয়েছিলুম গভীর থেকে আরো গভীরে, আমি ফিরিনি, কিন্তু তোমাদের জন্য আগুন এসেছে। আমার নামে তোমরা কেন নাম রাখনি শহরের রাস্তার? তবে এসব রাস্তা কাদের নামে? তাদের তো চিনি না। একদিন ধান খেতে কাদা জল মেখে দাঁড়ানো একজন মানুষ নিজের চেয়ে আরো অনেক লম্বা হয়ে উঠে গলা তুলে বলবে, তোমরা যারা কোনো দিন কাদা জল মাখনি, মাটিতে শোনোনি কোনো আওয়াজ, জানো না ঘাম রক্ত উৎকণ্ঠায় সবুজ হয় সোনালি, সেই তোমরাই শস্য নিয়ে রাহাজানি করো, আর আমার সন্তানরা থাকে উপবাসী। তোমাদের লজ্জা করে না? আমি আসছি। আমার প্রিয় বালক বেলা, মনে আমার টুকরো কথার ভিড় জমেছে মেলা। যেমন করে বৈশাখী মেঘ ভরিয়ে তোলে আকাশ, পাগল হাওয়া যেমন করে কাঁপায় তরু শাখা, দামাল ঢেউয়ে যেমনি ভাবে দুলতে থাকে ভেলা, তেমনি করে তুমি আমায় দোলাও বালক বেলা। তুমি এখন কেমন আছো? ভালো নেই না? জানি। আমার কথা আর বলো না, আমার এখন সময় নিয়ে বড্ড টানাটানি। তাছাড়া এই আমায় এখন রাস্তাঘাটে হঠাৎ দেখলে তুমি চিনতেও পারবে না। সবাই কেমন পাল্টে যাচ্ছে জানো, চেনা লোককেও আজ মনে হয় ভীষণই অচেনা। বালক বেলা, তুমি কি সেই আগের মতোই রোজ চূর্ণী নদীর সাঁকোয় বসে আকাশে চোখ রাখো? সন্ধে নামার পরেও কি ঠায় একলা বসে থাকো?
মনে পড়ছে শাঁখ বাজতেই টিউকলে হাত ধুয়ে বাড়ি ফিরতে কালীতলার চাতালটাকে ছুঁয়ে, ফেরার সময় স্ট্র্যাপ ছেঁড়া নীল হাওয়াই চটি হাতে এক দৌড়ে হালদারদের বাঁশবন টপকাতে। কালো বেড়াল দেখলে তুমি এখনো ভয় পাও? রোজ সকালে কালমেঘ বা চিরতার জল খাও? সজনের ফুল, পুঁই মিটুলি, কুমড়োর ফুল ভাজা, লাউ চিংড়ি, মোচার ঘন্ট এসব এখন হয়? তোমার মনে আছে বালকবেলা মুখ লাগতো বলে তোমার ওল খেতে কি ভয়? জানো, আমার কত কিছুই জানতে ইচ্ছে করে। নন্দ জেঠু এখনো রোজ ছিপ দিয়ে মাছ ধরে? তুমি কি আর বই বগলে স্কুলে যাও রোজ? মনিটর হও, ফার্স্ট বেঞ্চে বসো? এখনো সেই স্লেট পেন্সিল, নাকি মাস পেরোনো ক্যালেন্ডারের পিছনে আকশো? বিভূতি স্যার কেমন আছেন? পণ্ডিত স্যার, হরকুমার বাবু, এখনো কি সুবোধ স্যারের সেই রকমই তেজ? গলায় কি তোর ব্যাং ঢুকেছে? কি খাস? দুধ সাবু? বালকবেলা তুমি এখন ঘুড়ি ওড়াও বলো, পিট্টু খেলো, ঢিল নোংর করো, সকালবেলা পুবের খোলা জানলাটাতে বসে রাজকাহিনী, আবোল তাবোল, চাঁদের পাহাড় পড়ো। রোজ সকালে একটা কথা ভীষণ মনে পড়ে, স্কুলের মাঠের ইউক্যালিপটাস গাছটা কি আর আছে? রামবাহাদুর দারোয়ান কি গোপ পাকিয়ে বলে, এই লড়কা খুব সাবধান, হাত দিবে না গাছে। ওই যা দেখো, সেই কথাটাও লেখা হয়নি জানো। তোমার যে ট্রাইসাইকেলটা ছিল সেটা আজও রাখা আছে চিলে কোঠার ঘরে। তোমার প্রিয় কাঠের ঘোড়া, যেটা 5 বছরের জন্মদিনে দাদাই দিয়েছিল, ওটা দেখলেই তোমার কথা বড্ড মনে পড়ে। তোমার ঝিনুক বাটি, তোমার নাম লেখা গ্লাস, থালা, লাটাই ঘড়ি, শিকচাকা আর লাট্টু ডান্ডাগুলি সবই আছে সিঁড়ির ঘরে কাঠের বাক্সে রাখা। কোনো কাজেই লাগছে না, তাও কেমন করে ভুলি? বালকবেলা তুমি কি আর গঙ্গা ফড়িং ধরো? বাবুই পাখির বাসা পাড়তে ডাব গাছে কি চড়ো? এখানে খুব গাছ কাটা হয়, আকাশ যাচ্ছে হারিয়ে, লম্বা লম্বা বাড়ি উঠছে তাল গাছকেও ছাড়িয়ে। তুমি ভাবছ বড়বেলায় সবচেয়ে ভালো বুঝি? কখনো না, শুনলে তুমি খুশিই হবে বরং। আমি কিন্তু হারিয়ে যাওয়া বালক বেলায় খুঁজি। তুমি আমার ছড়ায় ছড়ায় বৃষ্টি দিনের ছবি, তুমি আমার রবীন্দ্রনাথ, সহজ পাঠের কবি। তুমি আমার পাতার বাঁশি, জং ধরা ঝুমঝুমি, তুমি আমার রাসের মেলার মোক্ষদা বষ্টুমি। জানি না এ চিঠি তোমায় পাঠাবো কিভাবে, বাই পোস্ট না কুরিয়ার, ঠিক বুঝতেও পারছি না। এখানে তো সবার এখন সেলফোন, ল্যাপটপ, তাই ভাবছি তোমার ইমেল আইডি আছে কিনা। সময় কমে আসছে, হাতে কাজ রয়েছে মেলা। ভালো থেকো, এবার তবে আসি বালকবেলা। ভুলেও যেন আমার কথায় রাগ করো না কিচ্ছু। এতেই তোমার হারিয়ে যাওয়া ছটফটে সেই বিচ্ছু।